Hello guys, welcome back to the channel. Welcome back to the channel guys. তোমরা ভালো আছো সবাই? আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন খাবার দাবার নতুন দিন। ওয়েডনেসডে আজকে। বিনা টাইম না ওয়েস্ট করে খাওয়াগুলো তোমাদেরকে দেখাই। খুবই ভালো ভালো খাবার হয়েছে কিন্তু জিভে জল আসছে পুরো। তোমার জিভে জল চলে আসবে। দেখো শুধু খাবারগুলো দেখো আর এনজয় করো। ঢ্যাঁড়স মাখা, প্রথমেই হচ্ছে ঢ্যাঁড়স মাখাটা দেখো, টেক্সচারটা দেখো। তারপরেই আছে বেগুন ভাজা, শীতকালে অ্যাজ ইউজুয়াল তোমাকে অনেকবারই বলেছি। দেখো শুধু বেগুন ভাজা, জাস্ট ফাটাফাটি লাগছে বেগুন ভাজা দেখতে। তারপরেই আছে পটলের একটা কালিয়া, পটল দোরমাটাকে একটু কালিয়া করেছে। সর্ষেগুলো দেখো গাছ পুরো হাসছে একদম, সর্ষেগুলো হেভি দেখতে লাগে সর্ষেগুলো। তারপরে আছে একটু ডাল তো পুরো আলাদা লেভেলই দেখতে লাগছে। ডালটা লেভেল আপ করে দিচ্ছে, তারপর লেভেল আপ। আর আছে পেঁপে, আলু আর ডিম দিয়ে ঝোল। টেক্সচারটা দেখো পুরো। এই হচ্ছে আজকের থালি আমাদের। থালিটা দেখো পুরো কি ডিলিশিয়াস দেখতে লাগছে থালিটা। চলো গাইস স্টার্ট করছি, দেখো তোমরা এনজয় করো। ওকে, লঙ্কাগুলো ঝাল আমি নাও। হাত ফুটে যাবে।
আজকের মতো ভিডিও এইটুকু গাইজ, খাওয়া কমপ্লিট। খুবই দারুণ ডিলিশিয়াস খাবার ছিল। তবে আমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই।